হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ এক্সামটি দিয়েছিলে এবং সেই এক্সামে যারা উত্তীর্ণ হয়েছে তারা সকলেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন ইতিমধ্যে অনলাইনে করে ফেলেছো। আর তারই মাঝে কিন্তু একটি অফিসিয়ালি আপডেট উঠে আসলো, যেখানে তোমাদের টাইপিং টেস্ট হিসাবে তো তোমাদের টাইপিংয়ের একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তাই দেরি না করে আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক কোন রিগার্ডিংয়ে আজকের এই অফিসিয়াল নোটিশটি প্রকাশ হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা যারা টাইপিং টেস্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল যে টেন্ডারটি প্রকাশ করা হয়েছে অর্থাৎ পাবলিশ করা হয়েছে সেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এবং যেটা পাবলিশের ডেট 21/12/2021 তারিখে কিন্তু এটা পাবলিশ করা হয়েছে। যেখানে নোটিশ ইনভাইটিং টেন্ডার হিসেবে বলা হচ্ছে ই টেন্ডার ফর সিলেকশন অফ সার্ভিস প্রোভাইডার টু কন্ডাক্ট কম্পিউটার বেসড টাইপ টেস্ট অ্যান্ড কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট ফর ভেরিয়াস রিক্রুটমেন্ট এক্সামিনেশন কন্ডাক্টেড বাই পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল PSCWB। অর্থাৎ এই টেন্ডারের নোটিশ হিসেবে তোমাদের এটাই বলা হচ্ছে যে কম্পিউটার বেসড টাইপ টেস্ট এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের যে বিভিন্ন ধরনের এক্সামগুলি কন্ডাক্ট করে পিএসসি, সেই পরীক্ষাগুলোর কন্ডাক্ট করানোর জন্যই আজকের এই নোটিশটি প্রকাশ করেছে। যেখানে বলা হচ্ছে আর হেয়ার বাই ইনভাইটেড ফ্রম রিপুটেড এজেন্টস হ্যাভিং রিলেভেন্ট এক্সপিরিয়েন্স ইন গভর্নমেন্ট ইউনিভার্সিটি একাডেমিক বোর্ড রিক্রুটমেন্ট বোর্ড কমিশনস। অর্থাৎ যারা বড় বড় ইউনিভার্সিটি বলো, গভর্নমেন্টের বিভিন্ন কার্যাবলী, একাডেমিক সোর্স যা কিছু আছে সব কিছুকে কন্ডাক্ট করে এই পাবলিক সার্ভিস কমিশন, তাকে কিন্তু এটা ইনভাইট করা হচ্ছে তোমাদের এই এক্সামটি কন্ডাক্ট করানোর জন্য। তো আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের ক্লার্কশিপের টাইপিং টেস্টটা কবে হতে চলেছে এবং তার রিগার্ডিংয়ে কী বলা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা অন স্ক্রিনে দেখে নিই। যেখানে আরও বলা হচ্ছে ডেট অফ প্রি বিডিং মিটিং 3/1/2022 তারিখ থেকে শুরু হচ্ছে, এবং এখানে যেগুলো এক্সামগুলি বাকি রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন বলো বা কম্পিউটার বেসড টাইপিং টেস্ট বলো, সব কিছু কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। তো আমরা দেখে নেব আমাদের ক্লার্কশিপের রিগার্ডিংয়ে কি আপডেটটা জানাচ্ছে। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ জব ডিসক্রিপশন হিসেবে বলে দেওয়া রয়েছে কন্ডাকশন অফ ইন কম্পিউটার বেসড টাইপ টেস্ট। রিমার্কসে বলা হচ্ছে টেস্ট ডিউরেশন 10 মিনিটস, অর্থাৎ তোমাদের 10 মিনিটের জন্য এই 10 মিনিটের মধ্যেই তোমাদের ক্লার্কশিপের টাইপিং টেস্টটা নেওয়া হবে। যেখানে তোমাদের 3 দিন ধরে নেওয়া হবে টাইপিং টেস্ট এবং 6টা সিজন, অর্থাৎ পার ডে তোমাদের 6টা সিজনের মধ্যে নেওয়া হবে এবং 3টা ভ্যানু থাকবে। যেখানে টেন্টেটিভ ভলিউম হিসেবে বলা হচ্ছে 9000 ক্যান্ডিডেটসকে তোমাদের এখানে ইন্টারভিউ অর্থাৎ তোমাদের যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট এখানে কিন্তু ডাকা হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা ক্লার্কশিপের রিগার্ডিংয়ে আজকের এই আপডেটটি উঠে আসলো। তবে খুব শীঘ্রই তোমাদের পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং তোমাদের যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট সেটা কিন্তু লিস্ট প্রকাশ হয়ে যাবে জানুয়ারি মাসে, এবং তোমাদের যে টাইপিং টেস্টের ডেট তোমরা জানতে চাইছো, আশা করি তোমাদের ফেব্রুয়ারির মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে এই টাইপিং টেস্ট, যদি করোনার জন্য লকডাউন না চালু হয় তাহলে।